এসো মাতা গৃহে বসো বিদ্যাদায়িনী, অবস্থান করো মাগো জ্ঞান প্রদায়িনী। শব্দ ব্রহ্ম রূপে তুমি ওঙ্কার রূপিণী, সৃষ্টিরাদিতে তুমি শব্দ স্বরূপিণী। ওঙ্কার ধ্বনিতে তুমি স্বর প্রদায়িনী, নাম নিলে সরস্বতী দেবী বীণা পানি। জানি না করিতে মাগো তব ভক্তি স্তুতি, তুমি বিনা কেহ নাই অগতির গতি। বাঁধিব ভক্তির ডোরে ওগো বিনা পানি, জ্ঞান দাও বুদ্ধি দাও ওগো মা জননী। বিদ্যাদায়িনী মাতা তুমি এ জগৎ সংসারে, তব শত নাম আমি চাহিব নিবারে। করুণাময়ী মাতা তুমি, তুমি দয়াময়ী, তোমার করুণা মাগো সকাতরে চাই। শক্তি দাও তব নাম করিতে বর্ণন, পারি যেন শত নাম করিতে অচল। ভক্তগণ এক মনে করুণ শ্রবণ, সরস্বতী মায়ের পাদ পদ্মে সঁপি প্রারম্ভ। সর্বোত্তম নাম মায়ের দেবী সরস্বতী, দেবগণ কৃত নাম হয় যে ভারতী। বেদকর্ত্রী হয়ে দেবী হন বেদ মাতা, গিরবাণী নামেতে তিনি জগৎ বিখ্যাতা। বাক দেবী হলেন তিনি বাক্য সৃষ্টি করি, শ্বেতাম্বর ধরা নাম শ্বেত বস্ত্র পরি। বাক্যের স্বরূপ বলে বাণী নাম তাঁর, করেন অক্ষরা নামে জগৎ উদ্ধার। পদ্মাসনা নাম হলো পদ্ম পরিবশী, মুক্তি প্রদায়িনী বলে মোক্ষদা প্রভাসী। শ্বেত বিনা করে তাই শ্বেত বিনা ধরা, শ্বেত পদ্ম ধরি হন শ্বেত পদ্ম করা। জগৎ তারণ হেতু জগদ্ধাত্রী নাম, হেমঙ্করী নামে হয় পুণ্য মনস্কাম। অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা, শুভঙ্করী নামে দেবী পালেন এ ধরা। কোন বিদ্যা নাহি হয় কৃপা বিনা তাঁর, সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী নামটি তাহার। পাপ নাশ করি হন দুরিত নাশিনী, গন্ধর্বেরা পূজে তারে বলি বিনা পানি। সনকাদি ঋষিগণ বলে সনাতনী, আদ্যা শক্তি বলে দেবী হন পুরাতনী। মহেশ্বরী নাম তাঁর মহেশ্বরপুরে, সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে। বৈষ্ণবী নামে তিনি বিষ্ণুপুরে খ্যাত, ত্রৈলোক্য জননী নামে সর্বত্র বিদিত। সর্বমন্ত্রময়ী নাম সমাধি বেদেতে, বিভাবরী নাম তাঁর বিদিত জগতে। তুষ্টি নাম হলো করি সন্তোষ বিধান, পুষ্টি নাম হলো তাঁর করি পুষ্টিদান। ক্রোধরূপা তিনি হন শত্রুর মন্দিরে, ধনেশ্বরী নাম তাঁর কুবের আগারে। ত্রিপুরা তাঁর নাম বিখ্যাত ভুবনে, তপস্বিনী নাম তাঁর মুনি তপবনে। কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে, মহাভয়ঙ্করী নাম হয় দৈত্যপুরে। ভক্তি
দিবসা নাম তার ভক্তের ভবনে, উগ্রচণ্ডা নামে খ্যাত এদিন ভুবনে। বীর মাতা নামে খ্যাত হন ক্ষত্রকুলে, বিজয়িনী নাম তার হয় রণস্থলে। কুলাচার রতস্থানে শ্রীকুল সুন্দরী, ত্রিভুবন মধ্যে দেবী শ্রীভুবনেশ্বরী। সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধিদান করে, খেচরি নামেতে খ্যাত গগন মাঝারে। বুদ্ধিদান করি দেবী হলেন বুদ্ধিদা, বিতরণ করে জ্ঞান হলেন জ্ঞানদা। যোগিনী গণেরা ডাকে বলিয়া যোগিনী, জ্ঞানীরা সকলে ভজে বলি মনুষ্যিনী। মঙ্গলা নামে দেবী মঙ্গলদায়িনী, বহ্নিতে তিনি পুনঃ জালিনী রূপিণী। গুণের অতীতা বলে নাম যে নির্গুণা, সর্বগুণ জুতা তাই নাম যে সগুণা। ক্লেশ নাশ করি দেবী ক্লেশ বিনাশিনী, সুদক্ষ মন্ত্র না দানে নাম যে মন্ত্রিণী। আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী, বলি প্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী। মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী, জয়দা নামে দেবী বিজয়দায়িনী। বসুমতী রূপে তিনি পৃথিবী রূপিণী, শ্মশানে তিনি দেবী শ্মশানবাসিনী। পার্বতী তিনি দেবী তিনি শ্বেত বর্ণা, বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা। গুচ্ছ বিদ্যা খ্যাত তাঁর বিদ্যার মাঝারে, পার্বতী তাঁহার নাম নগেন্দ্র মন্দিরে। ক্ষমা গুণে বিভূষিতা তাই ক্ষমাবতী, পাতালে নাগিনী নামে তাহারও বসতি। দশভুজা নামে তিনি শ্রী দুর্গা রমণী, অষ্টাদশ ভুজা রূপে দুঃখ বিনাশিনী। গঙ্গা নামে জল রূপে বসতি ধরায়, স্বর্গধামে মন্দাকিনী তাহাকে কয়। ভোগবতী নাম তার পাতাল ভুবনে, সতী নাম হয় তার মহেশ ভবনে। অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া, সুমতি তাহার নাম বুদ্ধি বিতরিয়া। পুণ্যের আধার তাই নাম পুণ্যালয়া, বিনোন্নত স্তনি স্তন উন্নত বলিয়া। করে তেলে খনি ধরি লেখনি ধারিণী, হাসি মুখ সদা তাই নাম স্মেরাননী। মহামায়া নামে তিনি মায়ার আধার, গজেন্দ্র গমনা তাই ধীর গতি তাঁর। মধুর বচন তাই মধুর ভাষিনী, নারায়ণ বামে তিনি হন নারায়ণী। চণ্ডমুণ্ড বধে দেবী চামুণ্ডা রূপিণী, প্রচণ্ডা রূপেতে তিনি দানব ঘাতিনী। মেঘের বরণে নব নীল ঘন শ্যামা, নীল সরস্বতী রূপে তিনি যে মা উমা। জীবের দুর্গতি নাশী দুর্গতি হারিণী, কাম রূপে তিনি হন কামাখ্যাবাসিনী। ময়ূর বাহনে তিনি সাজেন কৌমারী, মুক্ত কেশী নাম তার কেশমুক্ত করি। অট্টহাসা বলে তারে হেরি উচ্চ হাস, পুণ্য
শ্লোকা নামে তিনি জগতে প্রকাশ। সুন্দর নিয়ম তার তাই তো সুনীতি, কৈবল্যদায়িনী নাম দানিয়ে মুকতি। পরম ঈশ্বরী তিনি বিদিত ভুবনে, গীতিপ্রিয়া নামে খ্যাত সঙ্গীত ভবনে। বাম দেবী নাম তার জানে সর্বজন, তরুণী নামেতে পূজে যত ভক্তগণ। খুব করি তিনি সরস্বতী, ঐশ্বর্যশালিনী তাই নাম ভূতিমতী। মন্দ মন্দ হাসি তাই নাম মন্দ হাসা, সত্যবতী নাম তার তিনি সর্বভাষা। সিংহপরি চড়ি দেবী সিংহবাহিনী, থাকিয়া কমল বনে কমলবাসিনী। তারাগণ মধ্যে তার নাম অরুন্ধতী, সবাসনা নামে তার সব পরিস্থিতি। গৌরী নামে বিভাসিত সর্বত্র বিভূতি, শিবকে করিয়া দূত নাম শিবদূতী। সুরগণ মধ্যে তিনি দেবী সুরেশ্বরী, মোক্ষদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী। অষ্টোত্তর শত নাম হলো সমাপন, মন দিয়া করো সবে মাহাত্ম্য শ্রবণ। ভক্তিভাবে যেই জন করিবে শ্রবণ, অথবা পড়িবে যেই হয়ে এক মন। হইবে সকল সিদ্ধি করো গত তার, কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার। বিশেষত পর্বদিনে করিলে পঠন, চতুর্বর্গ ফল তার হইবে সাধন। শুক্লপক্ষ পঞ্চমীতে যেই মহাজন, অষ্টোত্তর শত নাম করিবে পঠন। ধন জন বিদ্যা বুদ্ধি তাহার আগারে, পরিপূর্ণ থাকিবে সরস্বতীর বরে।